প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি ভাকুরতা সাভার। তো এখানে দেখতেই পাচ্ছি যে এখানে ছোট্ট পরিসরে থাকার ঘরের পাশেই অল্প জায়গা, তার মধ্যে 5টি গরু মোটা তাজাকরণ করতেছেন 2023 কুরবানি উপলক্ষে। তো যারা আসলে 23 কুরবানিতে বা কুরবানিতে গরু কিনতে চান, হাটে না যেয়ে খামার থেকে সংগ্রহ করতে চান, তাদের জন্য এই প্রতিবেদনটা। আমরা কথা বলবো সেই সফল নারী উদ্যোক্তার সাথে, সে সংসারের পাশাপাশি সার মোটা তাজাকরণ করে। আমরা জানবো তার কাছ থেকে যে সার মোটা তাজা করে কেমন আছেন। তো চলুন আমরা কথা বলি। আপু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি নাম আপনার? রুকসানা আপু। আমরা দেখতে পাচ্ছি যে 5টি ষাঁড় গরু, তাই না? যে গরু লালন পালন করেন কতদিন হলো? 5-6 মাস না, কত বছর হলো করেন? 15-20 বছর হলো। আচ্ছা, তার মানে প্রত্যেকবার ঈদে গরু নিয়ে আসেন? ঈদের আগে? তো ঈদের আগে কয় মাস লালন পালন করেন? 5-6 মাস করে। তো সবসময় খালি ষাঁড় গরুই পালেন? গাভী পালেন না? কেন, কোনটাতে লাভ বেশি, ষাঁড়ে না গাভীতে? ষাঁড়ে লাভে আছে। আচ্ছা, মানে গোড়া ভুসির দাম বেশি। আচ্ছা, এই যে 5টা গরু দেখতেছি, প্রত্যেকবারে কি 5টা করেই পালেন? বেশিও পালেন, কিন্তু এখানে তো জায়গা কম, বেশি তো পালার অপশন নাই। নিয়ত আছে সামনে জায়গা বাড়াবেন। আচ্ছা, জায়গা নিয়েছেন? আচ্ছা, এই যে সংসারের পাশাপাশি যে 5টা 6টা করে ষাঁড় গরু পালেন, সংসারের সমস্যা হয় না? বাপ ছেলে কাজ করে? বাপ ছেলে কি কাজ করে? একজন গাড়ি চালায়, একজন কৃষি কাজ করে, আর আপনি গরু লালন পালন করেন। কিন্তু গরু পালন করে তো অনেক কষ্টের কাজ। হ্যাঁ, বাড়িতে বসে থাকার চেয়ে গরু পাললে আয় হবে। আয় হয় কি আসলে? হ্যাঁ, কিন্তু আপা এখন তো আয় হয় না, একটু কম হয়। তার মানে লস হয় না? সত্যি লস হয় না? হ্যাঁ, না না, এটা মিথ্যা কথা বলতেছেন। আচ্ছা, এই যে 5টা গরুর পেছনে প্রতিদিন কত টাকা খরচ হয় জানেন কি? প্রতিদিন এটা তো মনে করেন আমরা ডেইলি হিসাব করি না, আমরা মাসে খাবার আনি, তারপরে মাসে হিসাব হয়। আচ্ছা, এই যে গরুগুলো কোন জায়গা থেকে কেনা এগুলা? একটা পাড়াগাঁড় থেকে কিনা হচ্ছে এই দুইটা, হ্যাঁ, আর এই তিনটা কিনা হচ্ছে সিঙ্গারের হাট। সিঙ্গারের হাট থেকে। সবই তো দেশি গরু, তাই না? এটা তো দেশি গরু দেখতেছি, দেশি। হ্যাঁ, এই যে গরুগুলো 5 মাস 6 মাস লালন পালন করেন, তারপরে আবার ঈদ আসলে বিক্রি করেন। ঈদের সময় কি হাটে নেন? বাড়িতে বিক্রি হয়। কোন হাটে নেন? গাবতলী হাটে। আচ্ছা, কি কি খাওয়ান ওদেরকে? ধানের কুড়া আর শাড়ি আর ফুট আর ভুট্টার পাটি। ভুট্টা পাটি। আপনি দেখলাম যে মাথাত করে কাঁচা ঘাস নিয়ে আসতেছেন। ঘাস, ঘাসও আপনি নিয়ে আসেন ক্ষেত থেকে? আচ্ছা, আচ্ছা। তো এই যে 10-15 বছর হলো যে গরু লালন পালন করতেছেন, কেমন উন্নতি কেমন হয়েছে? উন্নতি আল্লাহর রহমতে ভালোই আছে। মনে করেন কাজকর্ম আমরা তো জমাজমি নাই, কাজকর্ম করে খাই, এদিক দিয়েই আমি গরু চাষ আল্লাহ দিলে কমপ্লিট। এটাতে হচ্ছে আল্লাহর রহমতে। আচ্ছা, এই যে 5টা গরু সব মিলে কত টাকা দিয়ে কিনছেন? 5টা গরু কিনা হচ্ছে 3-3.5 লক্ষ টাকা। তাহলে ঈদের সময় তো মাশাআল্লাহ 5টা গরু 10 লাখ টাকা দাম হবে না? হবে ইনশাল্লাহ, যদি ভাগ্য ভালো থাকে। আচ্ছা, আর কাঁচা ঘাসের মধ্যে কি খালি ভুট্টার ঘাসই খাওয়ান না আর কিছু খাওয়ান? গুড়া ঘাস। এগুলো কি ক্ষেত করা না? ক্ষেত করা। কতটুকু জমিতে ক্ষেত করছে? 2-3 পাখি এই 5টা গরুর জন্য। আচ্ছা, হয় ওদের খাবার দাবার হয়? আচ্ছা, আর এগুলো অসুখ বেসুখ কিছু হয় না? কি অসুখ হয়? ঠান্ডা লাগে বা মানুষের মতনই রোগ হয় না? মানুষের মতোই রোগ হয় না? বুঝেন কি করে যে গরুটা অসুস্থ হয়েছে? মনে করেন যে ঘাস খায় না বা
তারপরে আমি ডাক্তার দেখাই, ডাক্তার এলাই বলে কি হয়েছে না হয়েছে। আচ্ছা ঠান্ডাও লাগে, জ্বর হয়, পাতলা পায়না হয়, আচ্ছা। বিভিন্ন সময় বিভিন্ন কিছু হয়। রাত্রে কি এখানে রাখেন গরু? খরা এই যে এখানে রাখলে কি সমস্যা হয় না, চোর আসে না? না না, হ্যাঁ আমরা কি পাহারা পাই খেয়াল রাখি না। আচ্ছা, পাহারা দেন। কিন্তু ওই যে পাশে এক বাড়িতে শুনলাম যে চোর আসে বলে, রাতের বেলা চোর আসে, ওই জন্য গোয়ালের মধ্যে থাকার বানাইছে। আর আমি ওই যে এই যে ঘরের লগে না, এই যে আমি এই দরজা খুলে রাখি, আচ্ছা আমরা দেখি মনে করেন তখন করে করে আধা ঘন্টা ঘন্টা পর পর দেখি। আচ্ছা। এটা খবর এ- রাখি না। এগুলো কি দাঁত হয়েছে কি গরুর জানেন কি? সেই দুইটা মনে হয়েছে। এই দুইটার হয়েছে না? আর এগুলো এখনো হয়নি? হয় না, হয়ে যায় পুরো। কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কালারের 5টি গরু। এই আপা প্রতিবার 5টি 6টি গরু লালন পালন করে সংসারের আয়ের জন্য। আর গরু পালনে কিন্তু আসলে লস নেই, আয় হয় টুকটাক। আর সেটা কিন্তু আপার কথাই বোঝা যাচ্ছে। আচ্ছা আপা, দেন এই গরু যদি এখন আমি কিনে রাখি আপনার কাছ থেকে কুরবানি পর্যন্ত, যে কিনে আপনার কাছে রাখলাম, লালন পালন করে দেওয়ার সুযোগ কি আছে হ্যাঁ, ওই গোটা দিলে আমার রোজ দিতে হইব। আপনারে? আমার রোজ দিতে হইব, আবার এখন খাওয়ান দিতে হইব। আচ্ছা, ওদের খাওয়ার পারপাস কেমন টাকা দিতে হবে? এখন মাসে মনে করেন 20-20-এর উপরে খাওয়ানি লাগে। মানে একটার না, একটার কত লাগবে? একটার মনে করেন প্রায় 6-7 হাজার টাকার উপরে টাকা। 5 থেকে 6 হাজার। মানে একটা গরুর পেছনে দৈনিক কত 300-400 টাকা খরচ হয় না বেশি হয়? একটা গরু বসে দিন 400-500 লাগে যায়। 500 টাকা। হ্যাঁ। 500 টাকা যদি ধরি তাহলে মাসে একটা, মাসে 15,000 হয়ে যাবে। মাসে 1500 হয়। 1500 হয়। হ্যাঁ, 15,000 হয়। 15,000 হয়। আচ্ছা, 15,000 টাকা তবে এক মুঠে একখানতে খাবার আনি তো, হুম আইনা মাসে ঘরে পর আনি 20-30 হাজার টাকার মাল একখানো আনি, আমরা খাওয়া শেষ হলে আবার দেয় আনি। মানে উনি আচ্ছা নিজের জিনিস খালি এত খেয়াল করে খালি না। আচ্ছা। তার মানে সুযোগ আছে। আর এখন কেউ যদি নিতে চায় পছন্দ করে, তাহলে লালন পালন করে দিতে পারবেন, কিন্তু দৈনিক ওদের খরচটা দিতে হবে। হ্যাঁ, খরচ দিতে হবে, আমার খরচ দিতে হবে। আপনার খরচও দিতে হইব। তা আমি আচ্ছা কি কষ্ট করবো নিব বুঝি? না, আপনার খরচ তো অবশ্যই দিতে হবে যেহেতু আপনি পরিশ্রম করবেন। আর একটা মানুষের খরচ, মানে মহিলা মানুষ বাড়ি কাজ করে থেকে দেখা যায় না আর কি, বুঝছেন? একটা মানুষের খরচ হচ্ছে দিন 500-600 টাকা। 500-600 টাকা। তাহলে যদি গরুর একটা মানুষ যদি আমি রাখি 15-20 হাজার টাকা মাসে, মাসে দিতে হবে। তাহলে এই কাজটা আমি করি। আচ্ছা, তাহলে যদি হিসাব করি আপনার কুরবানির বাকি আছে আরো 3.5 মাস। 3 মাস। 3 মাসে 3-15 45,000 যদি গরুরটা ধরি, আর আপনারটা তো বাকি আছে। আমারটা 20,000 ধরুন মাসে। আচ্ছা, তাহলে 60,000 টাকা ধরলাম। 60,000 টাকা হলে এই গরুটা যদি এখন দাম হয় 70,000 টাকা, 70,000 টাকা এগুলো কোনোদিনও পেতেন না। কত হইব এটা? কোনটা? এটা এটা? হ্যাঁ, এটা লাহের বগলে দেবো। মানে ঈদের সময় না, এখন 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 মাশাআল্লাহ, এখন কত দাম হবে এটা? এটা পরে লাখের কাছাকাছি। লাখের কাছাকাছি। আর যে এটা, এটা হ্যাঁ এটা সমানই যাবো। এটা সমানই যাইবো। এই যে আচ্ছা, 3টা এক সাইজ দেবো। এই 3টা এক সাইজ, মানে 3টা লাখের কাছাকাছি। আর ওই 2টা লাখের বেশি। এটা বেশি। এটা এটা বেশি, উপরে দেবো। 1.5-এর উপরে যাইবো। আচ্ছা দর্শক শুনলেন, আমাদের একটু আইডিয়া কম তো, আমরা তো আর লালন পালন করি না আসলে। আচ্ছা, তার মানে ঈদ পর্যন্ত লালন পালন করে দেওয়ার সুযোগ আছে যদি কেউ নিতে চায়। নিতে চাইলে আছে। যদি কইলেন যে আমার আমি 3 মাসে খাইতে দেবো, আমার খরচ দিতে হইব, বা গরুর খাওয়ানোর খরচ দিতে হইব, দিলে আমার সেটা দাম দেয়া আমাকে আমার দিয়ে গেলেন তাইলে দিব। আচ্ছা, এটা তো মনে করেন যে আলোচনা সাপেক্ষে, যে আলোচনা করে যা হয় সেটাই করতে হবে। ওইভাবে তো নির্ধারিত গরুর দাম এই মুহূর্তে ধরা সম্ভব না। না, মানে যারা নেয় যদি দরে ধরবো। আচ্ছা, ধরাও যাবে। ধরবো। আচ্ছা, তো দর্শক শুনলেন সব ধরনের সুযোগই আছে। তো যারা আসলে আগে থেকে গরু ক্রয় করতে চান, পছন্দের কুরবানি গরুটি, তারা চাইলে কিন্তু ক্রয় করে রাখতে পারবেন, লালন পালন করে নিতে পারবেন, সব ধরনের সুবিধাই আছে। আমার এই যে এটা অনেক 1.5 লাখ ছিল মাল আছে। 1.5 লাখ করে? 1.5 লাখ করে 3 লাখ, 3 লাখের মাল আছে। 3 লাখ টাকা। তাহলে তো আপনার এখন বিক্রি করলে 3 লাখ লাভ হয়ে গেছে। 3 লাখ টাকা তারি দিবে। 3 লাখ টাকা বেচতে পারবেন। তাহলে 5টা গরু কিনছেন 3 লাখ টাকা দিয়ে, আর এখন দুটোই বেচছেন 3 লাখ টাকা। তার মানে বাকি 3টা লাভ। আমার লাভ। আচ্ছা, তার মানে তাহলে তো ভালোই লাভ হবে মাশাআল্লাহ। ওই নিজে খাটি দেখে নিজে খাটলে অবশ্যই লাভ হবে। লাভ হয়। মানে মনে করেন প্রতি মাসে যদি 20,000 করে দিয়ে লাইতাম, তাহলে আমার তো লাভ হতো না। হুম। আচ্ছা, আরেকটা যেটা হলো, মানুষ বলে যে গরু পাললে নাকি গরু হতে হয়, এটা কি সত্যি? তো গরু নাই যে কাটা তুমি কাটাস না। হ্যাঁ, এই যে কাটাস না, কাটার মতন গরু লেগে গরুর জন্য কি বাপ মায়ের বাড়ি যেতে পারেন? গরু যাইতে তো সময় কি? সময় পান না? না।
এই যে অনেক আইলাম বলে না আপনারা লইতে চাইলাম আমি আরো একটা ঘুরাইতাম যে অনেক এই কাজটা করলাম না অনেক কাজটা করতে করতে এত কষ্ট করে গরু কি পালতে হবে? অনেক আমি জ্ঞান দিয়েছি মানে আমরা কি করবো মনে আর বইয়ে থেকে তো কোনো লাভ নেই। আচ্ছা, তবে সংসারের পাশাপাশি 2-4টা করে গরু পাললে অবশ্যই সংসারের আয় হবে, হ্যাঁ। যে পুরুষের পাশাপাশি নারীরাও আয় করতে পারে। কাজ করতে তো আমি বাড়িতে বইয়ে খাইয়ে দিলো গরিব আচ্ছা, মানুষ আমরা। তো এই যে যে খাবারের দাম যেভাবে বাড়তেছে, আগামীতে কি লাভ হবে বলে মনে মানে করতেছেন? আগামীতে নাকি গরুর দাম বাড়লে খাওয়ানোর দাম বাড়লে সেটা লাভ হইব আর গরুর দাম যদি কম থাকে খাওয়ানোর দাম যদি বেশি থাকে তো লাভ হইব। আচ্ছা, তার মানে খাবারের দিকটা যদি খাবারটা তো বেশি দাম বেশি দাম, তাহলে 1 কেজি বসি দাম হলো 70 টাকা করে। 70 টাকা। হ্যাঁ আচ্ছা, তো অনেক দাম হয়ে গেছে। একটা অনেক গরুর দাম পেছনে তো প্রতিদিন 4-5 কেজি ঘুষি যায়, যায় না? 4-5 কেজি ওরা কম করে দিল আমার 1 কেজি করে দিতে হয় 1 কেজি করে, তাহলে 5টার 5 কেজি 5টার 5 কেজি। তো 1 কিন্তু 1 কেজি দেখে 1 কেজি দেখে এটা হয় আপা? সেটাই তো, 1 কেজি বসি দিলে মনে করেন লোক আবার 5 কেজি পুরা দাম লাগে। 5 কেজি গুঁড়া দেওয়া লাগে। হ্যাঁ, গুঁড়া 5 কত করে গুঁড়ার কেজি? দাম হচ্ছে যে 30 টাকা 30 টাকা করে, 5 এর সঙ্গে 150 টাকা। তাহলে তো আবার এক মনে করেন চালের গুঁড়া আছে চালের গুঁড়া ওই আছে। যে খুদ খুদ ওই যে 1 কেজি মনে করেন 45 টাকা কেজি। তারপরে ঘাসও তো টাকা লাগে। গাছও তো মনে করেন খেত আমরা মানে খেতে রাখিয়া এরপরে আমরা এই গাছ গুনিয়ার পরে আমরা আবার কেটে দিতাম আচ্ছা, মানে ওই যে কি করলাম নিজেরা খাড়ি দেখে যে ওই জন্য লাভটা দেখা যায়। দেখা যায় আর হলো আর মানুষ যদি খাতাম তাহলে আর একটা বড় জিনিস হলো যে ধরেন টাকাগুলো এক মুঠে পাওয়া যায়। আর টাকাটা মনে করেন এটা হচ্ছে আমার এক মোটে পাই অন্য অন্য তুই দিন যে থাকলে দরবার তো না আর আমি থাকলে দিন বাইরে হুম, ওইটা লাভ, বছর শেষে ওটাই লাভ আর কি, যে একসাথে টাকাগুলো পাওয়া যাচ্ছে, একটা কাজ করা যাচ্ছে। 3 লাখ টাকা বাঁচছি 3 লাখ টাকা মনে করেন আর 2 লাখ টাকা খরচ গেল তো 5 লাখ হইলো আর আমি যদি আরো 4 লাখ টাকা বাড়াই দিয়েছিলাম বুঝলি না। হুম, তাহলে এই যে 3 লাখ টাকা এখানে ইনভেস্ট করছেন, আর 2 লাখ টাকা খরচ হবে, তাহলে 5 লাখ টাকা। ঈদের সময় মার্শাল্লাহ তো 10 লাখ টাকা ইজিলি হবে। আচ্ছা, যাক, তার মানে এটা বোঝা গেল যে যদি খাবারের দামটা একটু কম হতো আর একটু লাভ বেশি হতো। আচ্ছা, আশা করি আপনার এই কথাগুলো সরকারের উচ্চ মহলে যারা আছেন তাদের কানে যাবেন, অবশ্যই তারা প্রান্তিক খামারের দিকে নজর রাখবেন। তো কেউ যদি আপনার যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারটা কি বলা যাবে, মুখস্থ আছে? আচ্ছা, ফোন নাম্বারটা দর্শক ফোন নাম্বারটা লিখে দিয়েছে, আমি ভিডিওতে বলতেছি, তারপরে ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো কেউ যদি নিতে আগ্রহী হন তারা সরাসরি ফোনে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে গরু ক্রয় করে রাখতে পারবেন ঈদের জন্য, বা ঈদের সময় যারা ক্রয় করতে চান তারা যোগাযোগ করে পছন্দের গরুটি নিতে পারবেন। তাই ফোন নাম্বারটা বলছি 01629723733। আমি আবার বলছি 01629723733। এই নাম্বারে সরাসরি আপনারা খামারির সাথে কথা বলতে পারবেন, কথা বলে তাদের সাথে বিস্তারিত জানতে পারবেন এবং পছন্দের গরুটি ক্রয় করতে পারবেন। তা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা একদম সফল নারী উদ্যোক্তার খামার জীবনের বাস্তব গল্প তুলে ধরার চেষ্টা করলাম এবং কুরবানি আসছে সামনে, কুরবানির পছন্দের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই গরুগুলো আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে এবং তাহলে আমাদের সার্থকতা, তাহলে এই প্রতিবেদনটা সবার মাঝে শেয়ার করে বিলিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।